আব্বু এখন রেখে দাও। আব্বু ধরতে পারতিস না কেন? চাপ দাও না আব্বু, কামড় দেয় না তো এটা। হ্যাঁ খাই নড়ে। হ্যাঁ এই হ্যাঁ ধরো বাবা, ধরো ধরো ধরো। नहीं ধরো। হ্যাঁ ধরো, ওইটাই ধরো আব্বু। হ্যাঁ এটা ছোট। ঠিক আছে তুমি ধরো। বড় হয়েছে। এই তো চাপ দাও, শক্ত করে চাপ দাও একটা। হ্যাঁ হ্যাঁ বাবা, একটা চাপ দাও বাবা। এটা নড়ে। খালি শক্ত করে চাপ দাও আব্বু। হ্যাঁ জোরে শক্ত করে চাপ দিয়ে এসে বালতিতে রাখো। থেকে ছোট কি আমার প্যান্ডাই পুরো দিয়ে দিই। শক্ত করে চাপ দাও আব্বু, শক্ত করে চাপ দাও, জোরে চাপ দাও, জোরে চাপ দাও, অনেক জোরে। এই তো হয়েছিল আব্বু। আব্বু শক্ত করে চাপ দাও, মাথায় শক্ত করে চাপ দাও। হ্যাঁ হ্যাঁ এটাই হবে, খুব জোরে। হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে। এই তো দুই হাত দিয়ে ধরো আব্বু, এক হাত দিয়ে নিয়ে ধরো। এই তো এই তো জোরে জোরে, এই তো হয়ে গেছিল জোরে। হ্যাঁ এই তো দাও চাপ। হ্যাঁ হ্যাঁ তাই, এই তো গুড, ভেরি গুড। বাস এই তো আমার বেটা মাছ ধরছে রে, গুড। হ্যাঁ আব্বু এখন রেখে দাও।